হ্যালো ফ্রেন্ড, জুমানেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আমরা ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। আর আমার এই পরিবারের সবাই কেমন আছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে আমি ব্লগ দিতে পারছি না, এখন বাজে 8:30, প্রায় কাছাকাছি রাত। আমি সারাদিন খুব ব্যস্ত ছিলাম। দেখো রান্নাঘরটার অবস্থা। রান্নাঘরটা ভেঙে মানে আমাদের রান্নাঘরের ওপরে টাইলসটা ভেঙে গেছিলো, সেই কারণে ওটা ঠিক করার জন্য মিস্ত্রি এনেছিলাম। মিস্ত্রি ঠিক করলো, এখনও হয়নি, আরও 2 দিন কাজ হবে। এই জন্য আমি ব্লগ দিতে পারিনি। মা বাড়িতে নেই, মা গেছে দিদির বাড়িতে, দিদির শরীরটা খারাপ হয়েছে, তাই জন্য গেছে। আর এই জন্য ব্লগ দিতে পারিনি বলে আমি ভাবলাম যে কিছুই ভিডিও দিতে পারবো না, তো চলো একটা চ্যালেঞ্জ ভিডিওই করি। সবাই তো আজকাল করছে দেখছি, এবার সবার মতন ওরা খুব ভালো করে করেছে। অনেকজন আমি দেখলাম খুব ভালো হয়েছে হাঁচি চ্যালেঞ্জটা। তো আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে অল্প সময়ের মধ্যে দেখি তো আমি একটা হাঁচি চ্যালেঞ্জ করি। এই আমি স্নান করলাম 7টার সময়, স্নান করলাম, আমাদের 7:30টার সময় জল চলে যায়। তো তোমরা আমার হাঁচি চ্যালেঞ্জের আগে দেখে নাও আমি কী করলাম। এই দেখো আমার রান্নাঘরটার অবস্থাটা, কিভাবে আমি আজকে যে রান্না করেছি সে আমিই জানি। দেখতে পাচ্ছ সব ভেঙে জেঙে একাকার। সেই সকাল 9টার সময় এসছে, আর আমি জানতামও না 8টা পর্যন্ত। 8টার সময় যখন রাজু আসলো তখন বললো আজকেই মিস্ত্রিরা আসবে। আমি তো হন্তদন্ত হয়ে রান্নাঘরের সব কাজগুলো সারলাম। এই দেখো এখন বাজে 7টা, আর আমি এখন মুছছি, আর আমার মেয়ে পায়ের ছাপ ফেলছে। দেখো মায়ের ঘরটার কি হাল করেছি আমি। জিনিসপত্রগুলো সব মায়ের ঘরে রেখেছি, মায়ের খাটের তলায় সব কিছু রেখেছি। আর ওই দেখো এই বারান্দাটায়, ওই পাশের পিছনের বারান্দাটায় আমি করেছি রান্নার ঘর। গ্যাস ওভেনটা ওখানটায় নিয়ে গেছি, এই দেখো ঢাকা দিয়ে রেখেছি। আবার এরমভাবে ঘর মোছে কেউ? উরি বাবা, আমার পাকা বুড়ি ঘর মুছে দেয় আমার। 3-3বার করে ঘর মুছেও মানে সাদাগুলো গেল না, দেখেছো কি অবস্থা। আমি এই জন্য সারাদিন আজকে ভিডিও আপলোড করতে পারিনি। দেখো আমি তাই জন্য ওই ছোট্ট একটা চ্যালেঞ্জের সঙ্গে এই ভিডিওটা দিয়ে দিলাম, কেন আমি ব্লগ দিতে পারিনি। তো তোমরা দেখে নিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা। তো চলো আমার এখন সব মুছতে হবে। 7:30 বাজে, এই দেখো 7টা বাজে। 7:30টার সময় আমাদের এখানে জল চলে যায়। তো এখন টাটা। তো দেখলে তো কি কাজ করলাম, সেই জন্য ভ্লগ দিতে পারলাম না। ওই ঋদ্ধিমা আবার ঘরটা মুছছে, আমার হেল্প করছে। আসলে মা তো নেই বাড়ির মধ্যে, মেয়েরা বলতে আমি আর আমার মেয়ে। আর ওর বাবার তো সময়ই নেই এইসব কাজ করার জন্যে। ওর বাবা যতক্ষণ ছিল ওই মিস্ত্রিদের সঙ্গে এটা ওটা একটু ধরে দিয়েছে। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি শুরু করছি। হ্যাঁ, মানে কটা হাঁচি আমি প্রথম 10টা হাঁচি দেবো, ঠিক আছে? 10টা হাঁচি আমি কত মিনিটের মধ্যে দিতে পারি সেটা তোমরাই দেখে নেবে। এরকম কাগজটা নিয়ে নিলাম, জানি না ভিডিওটা কেমন হবে, প্রথম করছি। তারপরে আবার বলতে পারছি না ঘেন্নার বিষয় হবে কি না। রুমালটা এই জন্য নিয়ে নিয়েছি। তো যদি ওরকম হয় আমি কিন্তু মাথাটা নিচু করে নেবো, ঠিক আছে? আমার খুব লজ্জা লাগবে। তো চলো প্রথম তো আমি শুরু করছি হাঁচি চ্যালেঞ্জ, ঠিক আছে? 10টা। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা,
6টা আবার হয়ে যাচ্ছে। আমার গলা এখন চুলকাচ্ছে, মনে হচ্ছে দেখুন ঠান্ডা লেগে গেছে। দেখতে পাচ্ছ চোখগুলো পুরো লাল লাল হয়ে গেল। তাও আমি সারাদিন কোনো ভিডিও দিতে পারিনি বলে এই হাঁচি চ্যালেঞ্জটা নিয়ে চলে এসেছি। সবাই দেখো, প্লিজ দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা যে কোনো চ্যালেঞ্জ ভিডিও আমাকে করতে পারো, বলতে পারো যে দিদি তুমি এই চ্যালেঞ্জ ভিডিওটা করো, আমি চেষ্টা করব করার। তোমাদের বারেই বলি তোমাদের পছন্দ মতন ভিডিও আমাকে রিকোয়েস্ট করো, আমি আপ্রাণ চেষ্টা করব দেওয়ার। তোমরা বলেই দেখো, রিকোয়েস্ট করেই দেখো আমি করি কি না। তো চলো 6টা হলো। সাতটা, 8টা, 9টা, আরেকটা। যারা আমার বন্ধু হয়ে আছো, যারা আমার বন্ধু আছো, তারা অবশ্যই ভিডিওটি পুরোটা দেখো, ভালো লাগবে নিশ্চয়ই। আর যেভাবে আমার পাশে আছো, পাশে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটি প্রথম দেখছো, তারা অবশ্যই আমার পুরনো অনেক ভিডিও আছে, অনেক ব্লগ আছে, অনেক ধরনের ভিডিও আছে, তোমরা চাইলে দেখতে পারো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের পছন্দের কোনো ভিডিও যদি দেখতে ইচ্ছা করে ঝুমাদির কাছে, অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? রিকোয়েস্ট করো, আমি করার চেষ্টা করব। হলো 10টা কমপ্লিট, আর একটা হবে। তো দেখো আমার চোখ মুখের অবস্থাটা কি হলো, মনে হচ্ছে একেবারে ঠান্ডা লেগে নিউমোনিয়া হয়ে গেছে, ওরকম মনে হচ্ছে না? আচ্ছা, আমি ভিডিও করলে আমার ঠোঁটটা এরকম নেমে যায় কেন বুঝতে পারি না। আমি কি এরকম মুখটা ব্যাকা ব্যাকা কি জানি। আমার ভিডিও আমি দেখলেই আমার লজ্জা লাগে কেন কে জানে। তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আবারও বলছি, বারে বলবো এক কথা। আর যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই একেবারে কারেন্টের মতন তোমাদের কাছে চলে যায়, ঠিক আছে? বাবা, কথা বলতে পারছি না, মনে হচ্ছে এত ঠান্ডা লেগে গেছে আমার। তো আজকে এই ছোট্ট একটা ভিডিও দিলাম, অবশ্যই ভালো লাগলে আমাকে বলো, হ্যাঁ, কমেন্ট করো। বারে বলছি কিন্তু, এই কমেন্ট করবে কিন্তু, ঠিক আছে? আচ্ছা, টাটা। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে তোমাদের সঙ্গে।